কি এমন খাবার দিয়েছি যার কারণে আমাদের পাখিগুলো এত সুন্দর মনোযোগ দিয়ে খাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ। অনেকের মনেই কিন্তু একটা প্রশ্ন থাকে যে আমাদের পাখি ঠিকমতো খাবার দাবার খায় না, বডি ফিটনেস ভালো হচ্ছে না, ডিম বাচ্চা ভালো করতেছে না। তো ডিম বাচ্চা ভালো করার জন্য এবং বডি ফিটনেস ভালো করার জন্য এবং এরকম মজা করে খাওয়ার জন্য ওদেরকে কিন্তু মজার খাবারটাই দিতে হবে। এটা হচ্ছে আমাদের নিজেদের তৈরি স্পেশাল সফট ফুড। এটা আমরা মূলত বেশ কিছু উপাদান দিয়ে এই সফট ফুডটা তৈরি করি। টোটাল 15 থেকে 20টা আইটেম দিয়ে এই সফট ফুডটা তৈরি করা হয়। তো আপনারা যদি এই সফট ফুডটা নিতে চান আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পাখিগুলো কত চমৎকারভাবে খাচ্ছে, মাশাআল্লাহ। সফট ফুডটা কেজি হচ্ছে মাত্র 150 টাকা করে। যারা নিবেন অবশ্যই আমাদের পেজে নক দিতে পারেন অথবা সরাসরি যোগাযোগ করতে পারেন 01993854522 এই নাম্বারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।